পাচ্ছে আরে বলছে আহা এই যে যমুনার কূলে অসংখ্য বনফুল ফুটেছে, সেই বনফুল দেখে মাগো আমার গৌরহরি বলছে আহা দেখো দেখো কত সুন্দর এই যমুনার কূলে কত ফুল ফুটেছে। এমন করে ফুলগুলো দেখছি আর আমার গৌরহরি বলছে আহা এরাই হলো আমার গোপী, এরাই হলো আমার গোপী। এই তোরা কি আমার গোপী? আরে না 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 তোরা আমার গোপী নয়, আর এই কুলে অসংখ্য বনে ফুলে ফুটেছে তাই বলছে তোরা কি আমার গোপী? এই না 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 তোরা কেমন করে আমার গোপী হবে? তাহলে তোরাই আমার গোপী? বাবা না না তোরা সবাই গোপী, তোরা সবাই গোপী। এমন করে সেই যমুনার কূলে গৌরহরি তার সবার কথা মনে পড়েছে, আর সেই যমুনার তীরে অসংখ্য বনফুল ফুটেছে আর যমুনার জল বয়ে চলেছে, আর সেই যমুনার জল হাতে নিয়ে বলছে ওরে যমুনা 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 ও যমুনা ও যমুনা পালে পালে তুমি কি গো সেই যমুনা ও ভাতি যমুনা ও যমুনা যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী উচ্চান রূপের হাত বিশাল তলে বিকান্তমণি চরবীর হাটে বিশাল তটে বিকায়িত নীলকান্ত মণি রূপের হাটে বিশাল তটে বিকায়িত নীলকান্ত মণি যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী আসতে এই শোনো শোনো তুমি তো যমুনা, আচ্ছা তুমি তো যমুনা, আচ্ছা বলতে পারবে না কি? আরে বলো বলো, আরে বলো না। বলছে কোথায় চারু চন্দনা বলে কোথা যে সেই জল কোথায় চারু চন্দ্র বলি কোথায় সেই জল খেলি কোথায় চারু চন্দ্র বলি রাস বিহারী বংশীধারী রাসবিহারী বংশীধারী বামে রাধা বিনোদিনী রাসবিহারী বিনোদিনী রাজা মহারাজা যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী প্রবাহিনী যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী দেখি
দেখি সবাই মিলে দুটি বাহু তুলুন। ও দাদা, এই আজ অনেক রাত হয়ে গেছে না? বলো দাদা, অনেক রাত হয়ে গেছে তো? বাবা সবাই মিলে চোখের পাতা খুলে রাখলে হয় না? কি গো, হবে তো? চোখের পাতা খুলে রাখবো তো বাবা? ও বাবা, কালকে তো রাত জাগবে আমার বাবা প্রাণ। বাবা রাত জাগবে তো? এই মেয়েটার সঙ্গে রাত জাগবে তো সারা রাত? কি গো আমার কৃষ্ণ শাখা দেবেন, সবাই মিলে সারা রাত জাগবে তো? এক করে করে তালি দেবেন, হ্যাঁ হাত জোর করে বলছি। এমন করে চুপ করে থেকো না, সবাই মিলে কি বলবো? আজকে সবার এই ঘুমের ছুটি, এই চোখের পাতা খুলে রাখবো, এই কৃষ্ণ নামে, তাই নাকি? হ্যাঁ গো হ্যাঁ, আজ সবাই মিলে কি করব? বলি সারা রাত জাগবো। সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কৃষ্ণ নামে কাটবে প্রহর, সবাই মিলে গান শোনাবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে কাটবে প্রহর, সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, কৃষ্ণ নামে কাটবে প্রহর, সবাই মিলে গান শোনাবো। জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে তোমরাও রাতি জাগো। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাতি জাগো। ফুটবে মুখে তুমি চাঁদের হাসি, ফুটবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে গান শোনাবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ নামে সবাই মিলে সারা দুয়ারেতে দিয়ে তালা, সবাই মিলে রাত জাগবো, কৃষ্ণ নামে সুরে সুরে সবাই মিলে মেতে থাকবো। এই ঘুমের দুয়ারেতে দিয়ে তালা, সবাই মিলে রাত জাগবো, এই কৃষ্ণ নামে নাচে গানে
সবাই মিলে সারা রাত জাগবো। তোমরাও জাগবে আমরাও জাগবো। তোমরাও আস্তে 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 আস্তে। আমরা ওই দূরে ডাকে রাত জাগা পাখি বলে সুরে সুরে রাত আছে বাকি। ওই দূরে ডাকে রাত জাগা পাখি বলে সুরে সুরে রাত আছে বাকি। ওই দূরে ডাকে রাত জাগা পাখি বলে সুরে সুরে রাত আছে বাকি। হরি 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 বল। ওই দূরে ডাকে রাত জাগা পাখি বলে সুরে সুরে রাত আছে বাকি। নিঝুম রাতের এই পৃথিবীতে নিঝুম রাতের এই পৃথিবীতে সবাই মিলে গান শোনাবো। আজকে সবার ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখো। কৃষ্ণ নামে নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখো। কৃষ্ণ নামে কাটবে প্রহর সবাই মিলে গান শোনাবো। সবাই মিলে গান শোনাবো। আজকে সবার ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখো। কৃষ্ণ নামে কাটবে প্রহর সবাই সারা রাত জাগবো। সবাই সারা রাত জাগবো। সবাই সারা রাত জাগবো। সবাই সারা রাত জাগবো। রাধা রানী কি রাধা রানী কি। এবার মায়েরা চুপ করে থাকবে না। এবার শ্যাম সুন্দর দেখি। শ্যাম সুন্দর কি জয় শ্যাম সুন্দর কি। জয়। মাইকে বলে সামনে জয় বললে জিতবে না। এই আপনারা চুপ করে থাকুন ঠিক আছে। আমার বাবারা দেবে দেখুন। ও মায়েরা দেখবেন তো। এনারা কতদিন যে ঘুমায়নি ভগবান যে শ্রীকৃষ্ণ জানে, আমি আর জানি না। বাবা দেখি শ্যাম সুন্দর কি তোমাদের বলে বাবা চলুন। এমন করে গৌরচন্দ্র সমর্পণ করলাম। তোমা এই যে মধুর রাস সর্বশ্রেষ্ঠ লীলা মধুর লীলা রাস লীলা তাই তো কি গো মায়ের তাই তো চলুন। মধুরম মধুরম রাস মধুরম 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 রাস মধুরম মধুরম রাস মধুরম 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 রাস মধুরম। এই যে রাসকে কাকে সেবন করেছিল কেবা সেবন করেছিল কেমন করে রাজা পরীক্ষিত সেবন করেছিলেন আর সুখদেব গোস্বামী সেবন করিয়েছিলেন কেমন করে। একদিন রাজা পরীক্ষিত কাউকে কিছু না বলে বাবা গিয়েছিলেন ওই না গহনের মাঝে হরিণ শিকারে। একটি ছোট্ট হরিণের পিছনে দৌড়াতে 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 রাজা হলে তৃষ্ণায় যে রাজার গলাটা শুকিয়ে যেতে লাগলো। তাই এই বনের মাঝে রাজা চিন্তা করছে যে কেউ আছে যে আমাকে একটু জল দিয়ে প্রাণে বাঁচাতে পারবে। এমন করে জলের অন্বেষণ করতে করতে মাগো
দেখতে পেলে সেই গহন বনের মাঝে একটি বটবৃক্ষ গাছের গোড়াতে বসে বসে মণিবর তপস্যা করছিলেন। তাই রাজনের মনে চিন্তা এসেছেন মাথার মধ্যে যে আমি রাজনের কাছে একটি জল চাইলে আমাকে একটু জল দিয়ে প্রাণে বাঁচাতে পারবেন। ওমা এই কথাটা বলে মণিবরের কাছে হাত জোড় করে বলছে, মণিবর আপনি আমাকে একটু জল দিন না, আমার যে তৃষ্ণায় গলাটা শুকিয়ে যেতে লেগেছে, আপনি আমাকে জল দিয়ে প্রাণে বাঁচান। আপনি না জানলে যে আমি মারা যাব, তাই আপনার কাছে হাত জোড় করে বলছি আপনি আমাকে একটু জল দিয়ে প্রাণে বাঁচান না। ওমা মণিবর কেমন করে সাড়া দেবে? মণিবর তো বটবৃক্ষ গাছের গোড়াতে বসে বসে তপস্যা করছিলেন মা, তাই মণিবর কোনো উত্তর দিতে পারলেন না। না উত্তর দিতে পারে বাবা গো, চিৎকার করে বলে উঠল, কি এত বড় আশীর্বাদটা আমার রাজ্যে বাস করে আমাকে একটু জল দিতে কোনটা উপযুক্ত শাস্তি আপনার পেতেই হবে। এমন করে পিছনে ফিরে চলে যাবেন বাবা, দেখলেন মৃত কাল সাপটি পড়ে রয়েছে। সেই মৃত কাল সাপটি এই যে দড়িটাকে ধারণ করে নিয়ে এসে সমীপনের গলাতে ঝুলিয়ে দিয়ে এই আপনার উপযুক্ত শাস্তি দিলাম। পিছন ছেড়ে চলে যাবেন বাবা। একজনে বলছে, দাঁড়ান, এটি হলো কে? এটি হলো সমীপনের পুত্র, নাম হলো সিংহী। মহারাজ বলুন মহারাজ, আমার পিতা আপনার কাছে কি অন্যায় করেছিল যে মৃত কাল সাপটি নিয়ে আপনি আমার পিতার গলাতে ঝুলিয়ে দিয়েছেন? বলুন বলুন রাজন, বলুন কি অন্যায় করেছিল আমার পিতা? বলুন না যে মৃত কাল সাপটি নিয়ে আপনি আমার পিতার গলাতে ঝুলিয়ে দিয়েছেন। শুনুন রাজন, আপনি যেমন বিনা অন্যায়ে আমার পিতার গলাতে মৃত কাল সাপটি ঝুলিয়ে দিয়েছেন, আমি আপনাকে অভিশাপ দিলাম, আজ থেকে 7 দিনের মধ্যে ওই তক্ষকে দংশনে আপনার মৃত্যু হবে। ওগো মণিবর, তুমি অমন করে অভিশাপে দিও না কি কথা বলছো? হে কেন আমাকে অভিশাপ দিচ্ছ? এই অভিশাপ দেবে না, এই অভিশাপ ফিরিয়ে নিন না। আমি যে না জেনে আমি যে বড় ভুল করেছি, আমার যে বড় পেয়েছিল, তাই আমি না সহ্য করতে পেরে আমি আপনার পিতার গলাতে না ওই মৃত কাল সাপটি ঝুলিয়ে দিয়েছি। আমি যে বড় ভুল করেছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি। মণিবর পিপাসায় জল শুধু চেয়েছি, হ্যাঁ মণিবর, দয়া পিপাসায় জল শুধু চেয়েছি। আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা খুঁড়ে দয়াল কত কেঁদেছি। পিপাসায় জল শুধু পেয়েছি, দয়া পিপাসায় জল শুধু চেয়েছি। আমি না জেনে বড় ভুল করেছি মণিবর,
অভিশাপ দিয়েছি সেই যে অভিশাপ আর ফিরিয়ে নেওয়ার নয়। আপনি কি জানেন না? আমি যে না জেনে শুনে আপনাকে অভিশাপ দিয়েছি, আমাকে ক্ষমা করে জীবনটা তো মরুভূমি করেছি, উদাস বাসুদেবের মিনতি, সমান সমান চেয়েছি, বাসায় জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি দয়া, আমাকে ক্ষমা করে বাসায় দিন। জল শুধু চেয়েছি দয়া, পিপাসায় জল শুধু চেয়েছি। আমাকে ক্ষমা করে দিন, যে অভিশাপটাই ফিরিয়ে নেওয়ার না সেখান থেকে ফিরে গেলে আমা এমন করে প্রাসাদে গিয়ে মনে মনে চিন্তা করছে কিছুদিন থাকবো, কিছুদিন পর আমাকে চলে যেতে হবে। 7 দিন থাকবো, 7 দিন পর আমাকে সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আমার 7টা দিন মানে 1 সপ্তাহ, তাই না? তো একদিন না একদিন 7 দিনের মধ্যে একদিন না একদিন চলে যেতে হবে সবাইকে, তাই না? আজ কাল 2 দিন বাদে সবাইকে যেতে হবে, তবে কে কখন যাবে কেউ জানে না। এমন করে কাঁদছে, বলছে সবাইকে ছেড়ে চলে যেতে হবে, আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এতদিন তো আমার সবই কিছু করে এলাম, কিন্তু কেউ আমার নয়, আমার সঙ্গে কেউ যাবে না, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কেউ যাবে না, একা এসেছি একা যেতে হবে। তা আমার একমাত্র কর্তব্য কি গো, সবই করলাম, কেউ আমার নয়, তাই আমাকে চলে যেতে হবে। আমার একমাত্র কর্তব্য কি? হরিনাম করা। দেখি গুরুদেবকে স্মরণ করি। গুরুদেবকে স্মরণ করলেন গুরুদেব সুখদেব গোস্বামী। নিতাই গৌর প্রেমানন্দে বলেন হরি হরি আমা। গুরুদেব এসে বলছে, পুত্র কি হয়েছে, এমন করে কাঁদছো আর আমাকে ডাকছো কেন? বলছেন গুরুদেব, আমি জানতে পেরেছি কিছুদিন পৃথিবীতে থাকবো, কিছুদিন পর সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এবার আপনি বলুন তো আমার একমাত্র কর্তব্য কি? শোনা, তোমার একমাত্র কর্তব্য হলো হরি নাম কৃষ্ণ নাম শ্রবণ করা দরকার। হরি হরি বাবা, বেশ তাই হবে। এমন করে হরি নাম কৃষ্ণ নাম শেখাতে লাগবে। হরি নাম কৃষ্ণ নাম করছে মা, দেখতে দেখতে 1 দিন বাকি রয়েছে। বলছেন গুরুদেব আর একদিন পৃথিবীতে থাকবো, একদিন পর চলে যেতে হবে। তা আপনার কাছে হাত জোর করে কৃপা করে বলছি, আপনি অনাদি আদি গোবিন্দ যত লীলা করেছিলেন তাহার মধ্যে সর্বশ্রেষ্ঠ লীলা মধুর লীলা আপনি আমাকে শ্রবণ করান। হরি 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 বলে, বেশ তাই হবে আমা। এমন করে শ্রবণ করাতে লাগলো। সবাই মিলে 2টি বাহু তুলুন, সবাই মিলে তুলুন। কি বলবেন? হরি নাম কৃষ্ণ নাম, হরি নাম, হরি নাম কৃষ্ণ নাম বলো না। এই হরি নাম এই যাপনা জীবন মরণের সাধনা। সবাই মিলে হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না। এই হরি নাম জপয় বিরাম, এই হরি নাম জপয় বিরাম। হরি নাম জীবনের সাধনা, হরি নাম জীবনের সাধনা।
হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না। এই হরি নাম শুধু মহানাম, এই হরি নাম শুধু মহানাম। হরি নাম জীবনের সাধনা, হরি নাম জীবনের সাধনা, হরি নাম এই পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে। পৃথিবীতে সব কিছু রবে, একদিন তুমি চলে যাবে। এই সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, এই সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সবই যে মায়ারি অভিনয়। হরি নাম, হরি নাম একবার বলো না, কৃষ্ণ নাম একবার বলো না। এই হরি নাম, এই জপ নাম, এই হরি নাম, এই জপ নাম, জীবনের সাধনা, জীবনের সাধনা। হরি বলো ভাই, হরি ছাড়া কোনো গতি নাই। এই হরি বলো হরি, হরি ছাড়া কোনো গতি নাই। এই হরি বলো ভাই, হরি ছাড়া কোনো গতি নাই। এই সুন্দর শাড়ি, সুন্দর নারী, সুন্দর শাড়ি, সুন্দর নারী, সবই যে সংসার অভিনয়। কোনো নামে একবার বলো না, হরি নামে একবার বলো না। এই হরি নাম জপয় বিরাম, এই হরি নাম জপয় বিরাম। হরি নাম জীবনের সাধনা, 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 হরি নাম জীবনের সাধনা। রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ঘুম ছেড়েছে কি। ও ঘুম ছাড়ছে না, ঘুম ছাড়ছে না। এই আচ্ছা, আপনারা একটা সত্যি কথা বলুন তো, এই খাট পালঙ্কের উপরে কতদিন নিদ্রাতে যাওনি আপনারা? হ্যাঁ, কতদিন? কালকের থেকে? ও বা, সবাই লোমা, আমি এখানে কি আজ এসেছি, কাল আসবো কি? কি গো, আসবো না? আসবো না। তা যেই 4 ঘন্টা এখানে আছে, সবাই মিলে একটু সবাই আনন্দ করলে হয় না? একটু সবাই মিলে উলুধ্বনি, শঙ্করধ্বনি করুন তো দেখি। এই শাঁখ বাজা ভাষা বাজা তোরা দে উলু দে, দাও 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 সবাই মিলে। এই শাঁখ বাজা তোরা দে উলু দে, শাঁখ বাজা তোরা দে উলু দে, শাঁখ বাজা তোরা দে উলু দে, শাঁখ বাজা তোরা দে উলু দে। দুবাহু তুলে তোরা হরি ধ্বনি দে, দুবাহু তুলে তোরা হরি ধ্বনি দে। শাঁখ বাজা তোরা দে উলু দে, শাঁখ
বাজা শাক বাজা মায়েরা উলুধ্বনি হোক, শঙ্খধ্বনি হোক, মায়েরা। শাক বাজা শাক বাজা তোরা দে উলু দে। এই শাক বাজা তোরা দে উলু দে, শাক বাজা তোরা দে উলু দে, শাক বাজা তোরা দে উলু দে। মায়েদের এখানে শঙ্খ আর উলু চাষ তো একদম হয় না, বুঝে রয়েছে উলু চাষ নেই। এখানে উলু চাষ নেই। আমার দাদা ভাই এমন কথা বলছে, এখানে উলু চাষ নেই। আমার কৃষ্ণ সখা আমার দাও হে দেখা, ওই না দিও না জ্বালা, রাধা রানী রাধা রানী রাধা রানী বেনি সুতার গাথে গোমালা। কৃষ্ণ সখা দাও হে দেখা, কৃষ্ণ সখা দাও হে দেখা, দিও না জ্বালা, রাধা রানী রাধা রানী রাধা রানী বেনি সুতার গাথে গোমালা, রাধা রানী বেনি সুতার গাথে গোমালা। সব পেয়েছি তোমার চরণ, শ্যামে ছাড়া প্রাণ বাঁচে না, যায় মরমে মরে। তোমার চরণে তুমি ছাড়া কে আছে গো রাধা রানীর জীবনে। তুমি কেন বোঝো না করো চলো না, কেন বোঝো না করো চলো না, ও হে শেষকালা, রাধা রানী কেঁদে কেঁদে কাঁদে গোমালা, রাধা রানী কেঁদে কেঁদে গাথে গোমালা। রাধা কাঁদে একা একা যমুনারি তীরে, শ্যামে ছাড়া প্রাণ বাঁচে না, যায় মরমে মোরে। রাধা কাঁদে একা
রাধারানী বেনি সুতার গাঁথে গো মালা রাধারানী বেনি সুতার গাঁথে গো মালা আমার কৃষ্ণ সখা দাও হে দেখা কৃষ্ণ সখা দাও হে দেখা দিও না জ্বালা রাধারানী রাধারানী বেনি সুতার গাঁথে গো মালা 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 বাবা আর কি আর বলবো, ঘুম পেয়ে গেছে, আর কিছু বলার নেই বাবা। বাবা শ্রীগুরুদাই প্রেমানন্দে বলেন হরি বল হরি বল। বাবা এমন করি মা যশোদা তার একমাত্র নয়নের মণি কে গো গোপাল, গোপালকে মা আমার ক্ষীর ছানা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে খাট পালন করে। যেমন আপনাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছে হরি বছর, অমন করে ঘুম পাড়িয়ে দিয়েছে গোপালকে দিয়ে মা গো মাও নিজে ঘুমিয়ে পড়েছে। আর সেদিন চাইছিলেন মা কি গো শারদা পূর্ণিমা তিথি। কেন এই শারদা পূর্ণিমা তিথিতে প্রাণ গোবিন্দ আমার বজগোপীদের কথা দিয়েছিলেন, কি কথা না তাদের মনের বাসনা পূর্ণ করবে। এমন করে ঘুমিয়ে রয়েছে প্রাণ গোবিন্দ আর মাগো, আর ঘুম ভাঙছে। এদিকে দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে মা, এদিকে সবাই বলছে দেখো দেখো গোবিন্দ যে ঘুমিয়ে রয়েছে, ঘুম কেউ ভাঙাতে পারছে না, কি হবে? এমন করে গোবিন্দকে সে সবাই মিলে ডাকছে, গোবিন্দর ঘুম ভাঙছে। হ্যাঁ ও দিদি ভাই গল্প আসতে কালকের করবে, এখন আজের বন্ধ করো তো। আমার এমন করে ঘুমিয়ে রয়েছে, সবাই মিলে ডাকছে, সারা দিচ্ছে। তো এমন করে সুখ সারি বলছে গোবিন্দ আর ঘুমিয়ে থেকো না, ওটো ওটো গোবিন্দ, তুমি যে বজগোপীদের কথা দিয়েছিলে এই বজগোপীদের মনের বাসনা আজ তুমি পূর্ণ করিবে। এমন করে ঘুমিয়ে থাকলে হবে? আর ঘুমিয়ে থেকো না, ওঠো, আর ঘুম ভাঙছে। তাই দুই হাত জোর করে বলছে কি গো ভগবানকে জাগাচ্ছে। কেমন করে জাগাচ্ছে গো? বলছে ভগবান পিতা রাত্রি শারদ পূর্ণিমা যোগমায়া উপাসিতা যোগমায়া উপাসিতা। তবুও ভগবানের ঘুম ভাঙছে না। আর ওই জানালার ফাঁক দিয়ে মাগো মৃদু মৃদু বাতাস বয়ে চলেছে, তবুও ভগবানের ঘুম ভাঙছে না। আর এক টুকরো চাঁদের জোছনা এসে এই আমার প্রাণ গোবিন্দের এই বদনে পড়েছে। যেমন না প্রাণ গোবিন্দের বদনে পড়েছে, হঠাৎ ঘুম ভেঙে গেছে মা। ঘুম ভেঙে গেলে চারিদিকে কি এত সুন্দর চাঁদের জোছনা, আরে কি এত সুন্দর মৃদু বাতাস বইছে। তবে কি আজকে সেই রজনী? কোন রজনী? এই বলছে কি, এই বলছে শারদ চন্দ্র।
পবন মন্দ বিপিনে ভরালো কুসুম গন্ধ রে গন্ধ যে ধরে শারদ চন্দ্র পবন মন্দ শারদ চন্দ্র পবন মন্দ বিপিনে ভরাল কুসুম গন্ধ রে গন্ধ রে গন্ধ রে গন্ধ রে শরদ চন্দ্র পবন মন্ত্র শ্রবণ চন্দ্র পবন মন্ত্র বিপিনে ভরালো কুসুম গন্ধ রে গন্ধ রে গন্ধ রে গন্ধ রে ফুল মল্লিকা মালতী জুটি ফুল মল্লিকা মালতী জুটি ফুল মল্লিকা মালতী জুটি ফুল মল্লিকা মল্লিকা ফুল ফুল মল্লিকা ফুল মল্লিকা ফুল মল্লিকা মালতী জুটি ফুল মল্লিকা মালতী জুটি আহামত আহামত ও ঠাকুর মশাই মাইটা কিসে মত হয়ে আছে গো হ্যাঁ গল্পে মাত্র গল্পে মত হয়ে আছে বাবা আহামত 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 মধু করো ধরণী মত মধু কর ভরণী আহমত করো মধু ধরণে মত মধু কর ভরণী আহমত করো মধু ধরণে মত মধু কর ভরণী মত মধু কর ভরণী আহারে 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 ওমা এমন করে সেই বনে ভৌলি দেখে গুন গুন করতে আসছে কারা কারা গুন গুন করতে আসছে মৌমাছিরা মধু পান করতে কারা আসে তাই এমন করে গুনে গুনে গুন গুন করতে করতে চলেছে বলছে কেমন করে বলছে আহা গুন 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 আহা গুন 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 আহা গুন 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 চলে রে গুন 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 করে আহা গুন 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 করে রে গুন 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 করে রে করে রে করে রে করে রে বাবা এমন করে গুন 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 করছে হ্যাঁ আর মধু পান করছে বলছে মাতালে ভ্রমরা গুন গুন করে মাতাল ভ্রমরাজ গুন গুন করে মাতাল ভ্রমরা গুন গুন করে মাতাল ভ্রমরা গুন গুন করে ये फूले यार ओ फूले दे मातल भ्रमराज गुन गुन करे ये फूले यार ओ फूले दे मातल भ्रमराज गुन गुन करे বাবা এমন করে গুন গুন করছে আরে গোবিন্দ বলছে না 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 আর এখানে থাকলে হবে না আমাকে যেতে হবে কোথায় ব্রজগোবিন্দের কথা দিয়েছিলাম আমাকে যেতে হবে এমন করে মা ঘুমিয়েছে কিনা প্রাণে গোবিন্দ দেখি আর এক পা করে করে ছোট্ট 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 করে দাঁড়িয়েছে কোথায় ওই যমুনার কোলে রাস মঞ্চে এই রাস মঞ্চের কাছে এসে দাঁড়িয়ে বলছে আমি যে ব্রজগোবিন্দকে নীলা করি তাই না
তা যোগমায়াকে এই রাসমঞ্চের দাড়ি করতে হবে না? লীলা করিব যাকে তো দাড়ি করতে হবে, কাকে? যোগমায়াকে। তো এমন করে এসে দুটি হাত জোড় করে প্রাণ গোবিন্দ আমাকে যোগমায়াকে স্মরণ, এমন করে দাঁড়িয়ে বলছে, যোগমায়া দেখা দাও একবার। এই বলছে, হে যোগমায়া, হে মহামায়া, হে যোগমায়া প্রণাম তোমার। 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 যোগমায়া উপচিতা, যোগমায়া প্রণাম তোমার। যোগমায়া উপসিতা, যোগমায়া প্রণাম তোমার। হরি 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 হরি। ওমা এমন করি যোগমায়াকে যেমন না জড়ন করেছি, আজ যোগমায়া এসে বলছে, গোবিন্দ একই তুমি কেন আমাকে স্মরণ করেছো? বলছে, যোগমায়া আমি যে ব্রজগোপীদের কথা দিয়েছিলাম আজ ওদের মনের বাসনা পূর্ণ করিব, আজ যে সেদিন, তাই আমি তোমাকে স্মরণ করেছি এই রাসমঞ্চের দায়িত্ব দেওয়ার জন্য। বেশ তাই হবে। তাই তুমি দেখবে যোগমায়া এই রাসমঞ্চের মধ্যে কোনো পুরুষ যেন না প্রবেশ করিতে পারে। বেশ তাই হবে। এমন করে যোগমায়াকে দায়িত্ব দিয়ে প্রাণ গোবিন্দে চলেছে কুঞ্জবন। আর এদিকে আমার যোগমায়া বলছে, আমার প্রাণ গোবিন্দ ব্রজগোপীদের নিয়ে এই রাসমঞ্চে লীলা করবে। আমার গোবিন্দের কত না কষ্ট হবে, বড় যে কষ্ট হবে। তাই সুন্দর করে রাসমঞ্চ সাজাতে লাগলে যোগমায়া। আর এদিকে প্রাণ গোবিন্দ চলে আর মাগো এদিকে ব্রজগোপীরা সবাই মনের মাঝে এসে বলছে, এই ললিতা, এই রিসাদা, বলে বলে কি হলো? বলে শোনি শোন, দেখ দেখ সখী দেখ, এই বনের মাঝে সব কেমন করে গোবিন্দর চরণের কাছে মৌর মৌরি সবার হরিণ সবাই মিলে পেখম তুলে নৃত্য করছে, সবাই আনন্দ করছে। আর আমরা মানব কুলে জন্ম নিয়ে আমরা গোবিন্দর চরণখানা পেলাম না, আমরা এমন আধা অবাক এ কথা বলছি। আরে সে সময় কে যেন বলে বললেন, শোনো শোনো বৃন্দাবনের ব্রজরমণীগণ, কাত্যায়নীর ব্রত তোমরা করো সমার। হৃদয় গৌর বিমানন্দে বলেন হরি হরি বল, হরি বল। এই কাল তো কার্তিক মাসের প্রথম, চল সখী চল, আজ আমরা যে যার গৃহেতে ফিরে যাব। কাল আসবো, এসে আমরা সবাই মিলে মা কাত্যায়নীর ব্রত করিব। ও মা, এ কথাটা বলে সকলে সখী সবাই ফিরে গেছে। এদিকে দেখতে দেখতে সারা রাত থেকে সকাল হয়ে গেছে, কার্তিক মাসের প্রথম দিন পড়েছে। সবাই মিলে দেখি দুটি বাহু তুলুন তো, সবাই মিলে তুলেছে। ওই যতক্ষণে বলেছে সবাই মিলে বাহু তুলুন তো,
ওই একটু গোবিন্দ যেমন দেখা দিচ্ছে ওই দেখাই দেয় সারাক্ষণ আর কেউ আর দিচ্ছে সবাই মিলে দুটো বাবু তুলেছেন সবাই মিলে বলতে হবে কিন্তু নাও একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো জয় বৃন্দাবনে চলো জয় বৃন্দাবনে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে ওই রাধে রাধে বলে দুটি বাহু তুলে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে রাধা কুণ্ড গিরি গোবর্ধন ও ও মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন ও মধুর মধুর বৃন্দি বাজে সেই তো বৃন্দাবন তুলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে রাধে রাধে বলে দুটি বাহু তুলে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে রাধে রাধে বলে দুটি বাহু তুলে রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে চলো যাই মধুর বৃন্দাবনে হয়েছে একটু করে তালি দিয়েছেন আমি দেখলাম না অনেক বাবা এমন করে সকল বোঝগোপীরা এসে বলছে এই সখী আরে কি হলো বলছে এই সখী এই যে আমরা এসেছি আমরা তো আজ কার্তিক মাসে প্রথম দিন এই সখী তা কেমন করে মা কার্তিক মূর্তি তৈরি করব বলে কেন রে এই যে যমুনার বালিকা রাশি আছে এই যমুনার বালিকা রাশি দিয়ে আমরা সবাই মিলে মা কাত্তায়নের মূর্তি তৈরি করব বলে বেশ এই হবে সখী সকলে বোঝে গোপীগণ কি করেছি ওই যমুনাতে বালিকা রাশি এই সখী সবাই মিলে মা কাত্তায়নের মূর্তি তৈরি করেছে পরি সবাই মিলে বলেছে সবাই মিলে বলেছে এই সখী সবাই মিলে পুজো করব আজ আই সখী আয়
সবাই মিলে বলছে জাগো তুমি জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী অভয়া শক্তি অসুর নাশিনী তুমি জাগো জাগো তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী অভয়া শক্তি অসুর নাশিনী তুমি জাগো জাগো তুমি জাগো যা দেবী সর্বভূতে শক্তি রূপে নমস্তিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ যা দেবী সর্বভূতে মাতৃরূপে নমস্তিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ যা দেবী সর্বভূতে মাতৃরূপে নমস্তিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ যা দেবী সর্বভূতে মাতৃরূপে নমস্তিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ যা দেবী সর্বভূতে শক্তি রূপে নমস্তিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ নমস্তস্যৈ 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 নমো নমঃ মা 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 তুই নাকি মা দয়াময়ী শুনেছি লোকের মুখে তুই নাকি মা দয়াময়ী লোকের মুখে তুই নাকি মা দয়াময়ী শুনেছি মা লোকের মুখে মন্ত্র জানি না তন্ত্র জানি না জানি না যে তা কিছুই মা জানি না তো কিছুই মা তুই নাকি মা দয়াময়ী শুনেছি মা লোকের মুখে। এখানে মায়ের এত বলছি উলুধ্বনি দিতে পারছো না, কত আর বলবো। মাঝে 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 উলু চাষে পোকা লাগে তো ইয়ে মারতে হবে, হামলা মারলে পোকা ছেড়ে যাবে, তখন উলুগুলো ভালো চাষ হবে। মাকে সবাই দেখে পাওয়ার জন্য গোবিন্দকে সবাই দেখে দেখে আর পাচ্ছে না, ওরে ঘুমিয়ে পাচ্ছে। সেগুলোটাই প্রেমানন্দে বলে হরি হরি মায়েদের বৃন্দাবনে নিয়ে যাবে না সবাই মিলে? তোরা কে কে যাবি আয় চলে মধুর এই বৃন্দাবনে, আর কে কে যাবি আয় চলে মধুর সেই বৃন্দাবনে, দলে দলে ছুটে ছুটে আয়। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। কে যাবি আয় চলে মধুর এই বৃন্দাবনে, কে যাবি আয় চলে মধুর এই বৃন্দাবনে, কে যাবি আয় চলে মধুর এই বৃন্দাবনে, ছবি ছুটে আয় চলে আয়। বৃন্দাবনে ফুল ফুল
ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা ময়ূরা ও ময়ূরী আয় তোরা দেখিবি ও ময়ূরার ও ময়ূরী আয় তোরা দেখিবি ও ময়ূরা ও ময়ূরী আয় তোরা দেখবি দেখো মেলে তোরা সবাই বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা ময়ূরা ও ময়ূরী আয় তোরা দেখিবি ও ভ্রমরা ও ভ্রমরী আয় তোরা দেখিবি ও ভ্রমরা ও ভ্রমরী আয় তোরা দেখিবি গুনগুনিয়ে তোরা সবাই বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা ও ললিতা ও বিশাখা আয় তোরা দেখে যা ও ললিতা ও বিশাখা আয় তোরা দেখে যা ইন্দুলেখা ও বিশাখা আয় তোরা দেখে যা ও ললিতা ও বিশাখা আয় তোরা দেখে যা ছুটে ছুটে সবাই মিলে বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলে রাধা রাধা রানী কি রাধা রানী কি ঠাকুর মশাই কোথায় চলে যাচ্ছে আমার গা চিরবির করছে এত চিরবির করছে বাবা এমন করি বোঝো কবিতা সবাই মিলে মা কাটতে নিমিত্ত করে আর দেবেন না তো মা এই দেখো সবাইকে দাও তারপর আমাকে দেবে এই না না এই দেখো যন্ত্রে পড়ে রাধে রাধে এমন করে মাগো সবাই মিলে মা কাটতে নিমিত্ত তৈরি করি সবাই মিলে দেখলে এই সখী আয় দেখতে
শেষ হলো আমার কবে এখন না এখন বাগালে ছিড়িয়ে করছে তো গা হাত তাই না আচ্ছা ঠিক আছে দিদি ভাইরা শুনে নিলেন তো ওনাদের জন্য শেষে এমন করে মাইক সঙ্গী দেখতে দেখতে এক মাস আমাদের পূর্ণ হয়ে গেল আজ তো শেষে আমরা সবাই মিলে একটু এই জলে খেলা করলে কেমন হয় রে ভালো হয় না এই সঙ্গী চল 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 আর বিষ খাওয়া দাঁড়িয়ে বসে আছে তুলে দিত এই সঙ্গী বলে বল বল শুধু চল চল আজ সবাই মিলে আনন্দ করতে করতে চলেছে বলছে আজ কি আনন্দ কি আনন্দ কি আনন্দ হয় এই কি আনন্দ কি আনন্দ কি আনন্দ ভাই কি আনন্দ কি আনন্দ কি আনন্দ ভাই কি আনন্দ কি আনন্দ কি আনন্দ ভাই এই কি আনন্দ কি আনন্দ কি আনন্দ ভাই আরে ব্রজ গোপীগণ সবে যমুনাতে যায় এই ব্রজগোপীগণ সবাই যমুনাতে যায় দেখো ব্রজ গোপীগণ সবে যমুনাতে যায় ব্রজগোপীগণ দেখো যমুনাতে যায় আনন্দ ধরে না আনন্দ ধরে না এই আনন্দ ধরে না কত রঙে ভঙ্গে চলে তাদের আনন্দ ধরে না রঙ্গভঙ্গ চলে তাদের আনন্দ ধরে না আনন্দ ধরে না আনন্দ ধরে না আনন্দ ধরে না এমন করে সবাই মিলে এসে দেখছে যমুনার জল কত সুন্দর লাগছে তাদের এত গরম লেগেছে মা আর থাকতে পারলাম না এই সঙ্গে চল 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 এই রাধে কি হলো তুই যে সেই বসনে এক বসনে এসছি তো আমরা সবাই হ্যাঁ সখী তা তুই যদি বসন পরে যমুনাতে নামিস বাড়ি যাবি না ভিজে জামা কাপড় দেখলে তো তোর ননদি শাশুড়ি সবাই বকাবকি করবে এতক্ষণ তো মনে করছি তুই মনে করে দিবি না হাসলে হবে তুই বলবি না ও দিদা ওই যে এক বছর আমরা সবাই এসেছি সব বছর ভিজে গেলে বাড়িতে গেলে শাশুড়ি আর ননদ দিয়ে আছে কি হবে জানো তো দিদা বলবি না তো এইসব কি ভালো কথা বলেছিস তো কত বড় দিদিমা দেখেছি তো বাবা এমন করে বলছে এইসব কি যা হয়ে যাবে সব বসন খুলে সবাই মিলে যমুনাতে লাগবে তোর কি লজ্জা শরমের ভয় নেই নাকি এইসব কি কিসের লজ্জা কেউ যদি দেখে ফেলে আর এখানে কেউ নেই রে আর দেখবি তাকে তাহলে তুই এক কাজ কর তুই আগে খোল তারপর আমরা খুলবো কোথায় আমি বাদিকে দেখবো কই দেখি সরে যাবে না দেখি বাঁদিকে দিয়ে কি আছে দেখ তোর মাইকাওয়ালা কটকট করে তোর দিকে তাকিয়ে আছে তুই ড্রেস কোথায় খুলবি না না ওলি চোখ বন্ধ করে থাকে তো দাদা হ্যাঁ ও মা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জল দিয়ে যাও জল দিয়ে মুছে যাও নায়ক মশাই বাপি ঠাকুর মশাই মানে জয় নিতাই দিদিদের গানে সন্তুষ্ট হইয়া নাচে গানে সন্তুষ্ট হইয়া 50টি টাকা উপহার আই সখী এসো কি তুই আগে খোল না লজ্জা করছিস তুই আগে খোল তুই যেমন বায়না ধরেছি তুই আগে খোল এই সরে যা সামনে থেকে এই ললিতা তুই আগে খোল না কি দিতে হবে বলছে একটা নাইটি দিতে এই সখী এই তুই খোল না রে তুই আগে খোল তুই আগে খুলে নাম এই সখী খোল না তাহলে সবাই একসাথে খুলে নামি আয় চল এই সখী লজ্জা কিসের আমরা যে যার পিছনে দেখবো সব বছর খুলবো যমুনাতে বাবা চল চল সখী চল কাকা একটা জলের বোতল দাও দেখি ওইটা আমার কাছে এই চাবিটা বোতলটা দাও আমায় দাও ধরো ধরো ওমা ওমা কি করছিস গো তাদের রঙে এই তাদের রঙে এই তাদের অঙ্গের বসন খুলে জলে তেলাবি তাদের অঙ্গের বসন খুলি জলেতে নামিল ওই অঙ্গের বাসন খুলে জলেতে নামিল অঙ্গের বসন খুলি জলেতে নামিল অঙ্গের বাসন খুলে জলেতে নামিল রে
মহানন্দে যমুনাতে খেলিতে লাগিল আর মহানন্দে যমুনাতে খেলিতে লাগিল তারা মহানন্দে যমুনাতে খেলিতে লাগিল আর মহানন্দে